হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বাট্টু রাইডার। তো গাইস ফাইনালি কিন্তু আমি আজকে চলে এসেছি তোমাদেরকে আমার বাট্টু মানে RX100 এই যে এটা মডিফাই করেছি অল্প কিছু টাকা দিয়ে। তো অল্প কিছু টাকায় ভালো মডিফাই আজকে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে, ঠিক আছে? তো মডিফাইটা কেমন হয়েছে তোমরা সবাই বলবে। অল্প কিছু টাকা মডিফাই করেছি গাড়িটা, দেখো তোমরা। এই সময় কম, শুরু করো। A few moments later. তো গাইস ফাইনালি কিন্তু হ্যান্ডেল চেঞ্জ, एक्सीलेटर केबल चेंज, हैंडल चेंज, एक्सीलेटर केबल चेंज, ये जे बाँ साइड का इंडिकेटर स्विच, बाँ साइड का क्लाच स्विच सब किछु चेंज। मीटर ओके करा হয়েছে, मीटर তোলার জন্য मीटर ओके करा হয়েছে। তারপরে इंडिकेटर चेंज, এই যে বুশ লাগা দিয়া, दो बुश, সকার का बुश, ফুল ওয়ারিং চেঞ্জ হয়েছে, ওয়ারিং কমপ্লিট করানো হয়েছে। আবার এই যে পেছনের রিন স্পোক টায়ার সমেত চেঞ্জ, এদের চেন কিট চেঞ্জ হয়েছে, চেন পকেট পুরো সমেত। এই যে গিয়ার শর্ট গিয়ার লাগা দিয়া, গিয়ার শর্ট, ক্লাচ কেবিল চেঞ্জ, কার্বোটার রিপেয়ারিং হয়েছে। এই যে ব্ল্যাক ক্যাপ এটা চেঞ্জ হয়েছে। ব্যাটারি বসে গেছে, একটু চার্জ কম আছে।